আপনি কি জানেন বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলো কেন তাদের সমুদ্র নৌবহর আর বাণিজ্যিক নৌপথের নিরাপত্তা নিয়ে এত চিন্তিত? কেন যুক্তরাষ্ট্র, আফ্রিকা এবং ইউরোপের মধ্যে সম্পর্ক এত গভীরভাবে আটলান্টিক মহাসাগরের ওপর নির্ভর করে? আসলে আটলান্টিক মহাসাগর শুধু বিশাল এক জলরাশি নয়, এটি একটি অর্থনৈতিক লাইফলাইন। এই মহাসাগর দিয়ে প্রতিদিন হাজার হাজার বাণিজ্যিক জাহাজ পণ্য পরিবহন করে। বিশ্বের সবচেয়ে বড় দুইটি অর্থনৈতিক অঞ্চল উত্তর আমেরিকা ও ইউরোপ এই মহাসাগরের দুই পাশে অবস্থিত। তাদের মধ্যে যে বাণিজ্য, যে অর্থনৈতিক লেনদেন, তার মূল চালিকা শক্তি হচ্ছে এই আটলান্টিক মহাসাগর। এই কারণেই এই মহাসাগরকে বিশ্ব অর্থনীতির কেন্দ্রবিন্দু বলা হয়। পশ্চিমে রয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা এবং দক্ষিণ আমেরিকা, আর পূর্বে রয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, স্পেন এবং আফ্রিকার পশ্চিম উপকূল। এই সব দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের সিংহভাগই এই মহাসাগরের ওপর নির্ভরশীল। বিশ্বের বেশিরভাগ শক্তিধর দেশ এই মহাসাগরের তীরে, কারণ এই মহাসাগর বাণিজ্যিক নৌপথ, প্রাকৃতিক সম্পদ এবং সামাজিক যোগাযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানব এই মহাসাগর কেন একটি অর্থনৈতিক শক্তির কেন্দ্র, যা ভূ রাজনৈতিক বিশ্লেষণ, পরিবেশগত গবেষণা এবং আধুনিক বিশ্ব ব্যবস্থার জন্য এত অপরিহার্য। আপনি যদি সামিরা শাহিন রাইসা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যা প্রশান্ত মহাসাগরের পরে স্থান পায়। এর মোট আয়তন প্রায় 8,55,00,000 বর্গ কিলোমিটার, যা 85.5 মিলিয়ন স্কয়ার কিলোমিটার, যা পৃথিবীর জলভাগের প্রায় 24%। এই মহাসাগরকে সাধারণত উত্তর আটলান্টিক এবং দক্ষিণ আটলান্টিক এই দুই ভাগে বিভক্ত করা হয়। উত্তরে এটি আর্কটিক মহাসাগরের সাথে যুক্ত, আর দক্ষিণে এটি সংযুক্ত হয়েছে দক্ষিণ মহাসাগর বা সাউথার্ন ওশানের সাথে। উত্তর আটলান্টিক মহাসাগরের পূর্ব দিকে রয়েছে ইউরোপ ও আফ্রিকা এবং পশ্চিম দিকে রয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডা। অন্যদিকে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের পূর্বে রয়েছে আফ্রিকা এবং পশ্চিমে রয়েছে দক্ষিণ আমেরিকা। আকারে এটি বিশাল হলেও আটলান্টিক মহাসাগরের গুরুত্ব শুধু আয়তনের কারণে নয়, এর বাণিজ্যিক ও কৌশলগত মূল্য আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজ থেকে প্রায় 20 কোটি বছর আগে পৃথিবীতে ছিল একটি মাত্র বিশাল মহাদেশ, প্যানজিয়া। পরে টেকটনিক প্লেট বিচ্ছিন্ন হয়ে গেলে এই মহাদেশ ভেঙে যায় এবং ধীরে ধীরে আটলান্টিক মহাসাগরের সৃষ্টি হতে শুরু করে। এই বিচ্ছিন্নতা ধাপে ধাপে ঘটে এবং কোটি কোটি বছর ধরে আটলান্টিক মহাসাগর বর্তমান আকৃতি লাভ করে। বর্তমানে আটলান্টিক মহাসাগরের তলদেশে আটলান্টিক রেস নামে একটি সক্রিয় টেকটনিক প্লেট সীমা রয়েছে, যেখানে এখনও নতুন ভূমি তৈরি হচ্ছে। আটলান্টিক মহাসাগর দিয়ে বিশ্বের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক রুট পরিচালিত হয়, বিশেষ করে ইউরোপ ও উত্তর আমেরিকার সাথে দৈনিক হাজার হাজার জাহাজ পণ্য পরিবহন করে। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দরগুলোর মধ্যে নিউ ইয়র্ক, হ্যামবার্গ, লন্ডন, রটারড্যাম এবং লিসবন উল্লেখযোগ্য। এসব বন্দর দিয়ে খাদ্য, প্রযুক্তিপণ্য, খনিজ সম্পদ, যন্ত্রাংশ, কাঁচামাল সহ নানা পণ্য আটলান্টিক মহাসাগর দিয়ে চলাচল করে। বিশ্বের প্রায় 80% সামুদ্রিক বাণিজ্য এই মহাসাগরের মধ্য দিয়ে সম্পূর্ণ হয়। আটলান্টিক মহাসাগরের ওপর নির্ভর করে নাটো এর সামরিক কৌশল। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা ও মহড়ার জন্য এই মহাসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ, সমুদ্রতলে বসানো হয়েছে হাজার হাজার কিলোমিটার দৈর্ঘ্যের সাবমেরিন কেবল, যা ইউরোপ ও আমেরিকার মধ্যে তথ্য ও ইন্টারনেট সংযোগ নিশ্চিত করে। আটলান্টিক মহাসাগর শুধু বাণিজ্যের নয়, প্রাকৃতিক সম্পদের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার উপকূলীয় অঞ্চল ও মহাসাগরের তলদেশে রয়েছে মূল্যবান খনিজ, তেল ও গ্যাসের বিশাল মজুদ। বিশেষ করে মহাসাগরের তলদেশে তেল ও প্রাকৃতিক গ্যাস উত্তোলনের মাধ্যমে যুক্তরাষ্ট্র, ব্রাজিল ও পশ্চিম আফ্রিকার কয়েকটি দেশের জ্বালানি চাহিদা মেটানো হচ্ছে। তবে অতিরিক্ত দূষণ, অতিরিক্ত মাছ শিকার এবং সমুদ্রের উষ্ণতা বৃদ্ধির ফলে এখানকার জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। বহু সামুদ্রিক প্রজাতি ইতোমধ্যেই বিলুপ্তির পথে। আটলান্টিক মহাসাগরে কলম্বাস, ভাস্কো দা গামা এবং ফার্দিনান্দ ম্যাগনালদের যুগে ইউরোপ ও আমেরিকার মধ্যকার সামুদ্রিক যোগাযোগের পথ উন্মোচন করে। এই মহাসাগরের মাধ্যমে ইউরোপীয় উপনিবেশিক শক্তিগুলো আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার সঙ্গে বাণিজ্য ও উপনিবেশ স্থাপন করে এবং বিশ্বের ইতিহাসের গতিপথে আমূল পরিবর্তন করে দেয়। আটলান্টিক মহাসাগরের বুকে রয়েছে বহু বিখ্যাত দ্বীপ ও সাগর, যেগুলো রয়েছে পর্যটন, সামুদ্রিক বিজ্ঞান ও ভূরাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা। যেমন
ক্যারিবিয়ান সাগর, মেক্সিকো উপসাগর বা গলফ অফ মেক্সিকো, বারমুদা দ্বীপপুঞ্জ, ক্যানারি দ্বীপপুঞ্জ, আজোস দ্বীপপুঞ্জ। এগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, পরিবেশ ও কৌশলগত অবস্থানের কারণেও গুরুত্বপূর্ণ। আটলান্টিক মহাসাগর বিশ্বের জলবায়ু নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উত্তর আটলান্টিক ড্রিফট ও গলফ স্ট্রিমের মতো উষ্ণ স্রোতগুলো ইউরোপের উত্তর ও পশ্চিমাঞ্চলকে তুলনামূলকভাবে উষ্ণ রাখে। এই স্রোতগুলোর পরিবর্তনের ফলে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের বৃষ্টিপাত, তাপমাত্রা এবং ঘূর্ণিঝড়ের আচরণও পরিবর্তিত হয়। আটলান্টিক মহাসাগর শুধুমাত্র একটি প্রাকৃতিক জলরাশি নয়, এটি মানব সভ্যতার ইতিহাস ও বিকাশের একক অপ্রতিরোধ্য চালিকা শক্তি। অর্থনীতি, সামরিক কৌশল, প্রযুক্তি এবং পরিবেশের পারস্পরিক সংযোগে আটলান্টিক মহাসাগর আজ এক বৈশ্বিক শক্তি ও প্রভাবের প্রতীক হয়ে উঠেছে। ভবিষ্যতে এই মহাসাগরের সুরক্ষা ও ব্যবহারের সঠিক পরিকল্পনায় নির্ধারণ করবে বিশ্ব অর্থনীতির গতিপথ এবং প্রাকৃতিক পরিবেশের স্থিতিশীলতা। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বাই।